ওয়ানডে ক্রিকেটের গতির কাছে হার মেনেও হারিয়ে যায়নি টেস্ট ক্রিকেটের ঐতিহ্য। তেমনি কলকাতায় গতির যুদ্ধ শুরু হলেও সমান অনুভূতি নিয়ে রয়ে গিয়েছে চিরদিনের ট্রাম। ঠং ঠং ঘণ্টা বাজিয়ে ইতিহাসকে বুকে নিয়ে আজও বাবুয়ানা বজায় রেখেছে ৩ শতক ছোঁয়া এই গাড়ি। চলুন বেরিয়ে পড়ি সেই ইতিহাসের ট্রাম সফরে। রাস্তা চলেছে যেন অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পরে টুকটাপ। ঠিক এমনভাবেই কলকাতার ট্রামকে দেখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতার ট্রাম এক জলজ্যান্ত ইতিহাস। তার বাকি সঙ্গী সাথীরা যখন অচিরেই পাত্তারি গটিয়েছে, তখন শত সহস্র ঐতিহ্যের ভারে মাথা হেঁট করে আজও এগিয়ে চলেছে অজ্ঞাত এক ভবিষ্যতের দিকে। 1880 সালের 22 ডিসেম্বর লন্ডনে রেজিস্টার করা হয় কলকাতার ট্রাম সংস্থার নাম। জন্ম নেয় দ্য ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি লিমিটেড। শিয়ালদা থেকে বউবাজার ভায়া ডালহৌসি হয়ে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত মিটার গেজ লাইনে চলতে শুরু করে কলকাতার ট্রাম। এর আগেও অবশ্য কলকাতায় ট্রাম চলেছে। 1873 সালের 24 ফেব্রুয়ারি খানিকটা অপটুভাবেই সেই যাত্রা শুরু হয়েছিল। শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট প্রায় 2.5 মাইল রাস্তায় ছুটতে থাকে ঘোড়ায় টানা ট্রাম। কিন্তু পর্যাপ্ত প্রচার আর যাত্রীর অভাবে মাস 9 মধ্যেই বন্ধ হয়ে যায় দেশের প্রথম ট্রাম পরিষেবা। 1880 সালের শেষ দিকে কলকাতায় পাকাপাকিভাবে শুরু হয় ট্রাম চলা, বলা ভালো ট্রামের পথ চলা। এই ট্রামগুলি অবশ্য তখন ব্যবহার করা হতো পণ্য বহনের কাজে। 1882 সালে স্টিম ইঞ্জিন ও 20 শতকের গোড়ার দিকে বিদ্যুতের গতি পায় ট্রাম। 1905-এ শেষ হয় বৈদ্যুতিকরণ প্রক্রিয়া। কলকাতার পাশাপাশি হাওড়াতেও ব্যবসা বিস্তার করে ক্যালকাটা ট্রাম কোম্পানি। 1943-এ নবনির্মিত হাওড়া ব্রিজের সাহায্যে জুড়ে দেওয়া হয়েছিল 2 প্রতিবেশী শহরের ট্রামকে। ট্রাম লাইনের বিস্তৃতি দাঁড়ায় প্রায় 64 কিলোমিটার। 1967 ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি অ্যাক্টের মাধ্যমে ট্রাম কোম্পানির পরিচালন ক্ষমতা হাতে তুলে নেয় রাজ্য সরকার। 1970 বন্ধ করে দেওয়া হয় ক্যালকাটা ট্রামের হাওড়া শাখা। যাত্রী চাহিদার সাথে পাল্লা দিয়েও আধুনিকত হয়েছে কলকাতার ট্রামকে। 2005 সালে আত্মপ্রকাশ ঘটে বলাকার। বাকিদের চেয়ে অনেকটাই আলাদা এই ট্রামটি। 1 কামরা বিশিষ্ট এই ট্রামটিকে 2 প্রান্ত দিয়ে চালনা করা যায়। এরপর আসে বনলতা। 2007 সালে চালু হয় পলিকার্বনেট দিয়ে তৈরি একগুচ্ছ নতুন ট্রাম। 2 কামরা বিশিষ্ট এই ট্রামে রয়েছে কাঠের বদলে প্লাস্টিকের সিট। শ্রেণীবিভেদ ঘুঁচিয়ে রয়েছে 2 কামরাতেই পাখার ব্যবস্থা। বর্তমানে শহরে ট্রামের সংখ্যা 90, যার মধ্যে 20টি ট্রাম নয়া প্রযুক্তির। এক একটির গড় দৈর্ঘ্য 17.5 মিটার, প্রস্থ প্রায় 2 মিটার, ওজন 20 থেকে 22 টনের আশাপাশি। 62 জন যাত্রীর বসার জায়গা রয়েছে এক একটি কামরায়। ট্রামের বহন ক্ষমতাও কম নয়, 200 জন যাত্রী বহন করতে সক্ষম এক একটি কামরা। ট্রামের চালিকা শক্তি হিসাবে ট্রামের মাথার উপর রয়েছে 138 কিলোমিটার লম্বা বিদ্যুতের নেটওয়ার্ক। ট্রাম গাড়ির ইতিহাস শোনার ফাঁকে একটু বর্তমানের দিকে তাকানো যাক। কলকাতার ট্রাম নিয়ে নিজেদের অভিজ্ঞতার কথা মেলে ধরেছেন সাধারণ যাত্রীরা। 2 প্রজন্মের যাত্রীর ভাবনায় ও কথোপকথনে মিলেছে ভিন্ন সুর। যত ট্রামে কমফর্টেবল আছে বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য, তত বাসে কিছু নেই, কোথাও নেই। যেহেতু এটা অনেকদিন আগে থেকে এটা মানে কলকাতার স্মৃতি হিসাবেই এখনো আছে। যদিও यूजुअली आई जस्ट अवॉइड ड्यू टू इट्स लॉन्ग टाइम टेकिंग, वो काफ़ी समय लेता है हमारा। इंस्टेड अगर हम बस पकड़ लेते हैं तो वो काफ़ी टाइम कंज्यूमिंग, टाइम सेविंग होता है रदर दैन हमारा जो ट्रांस होता है। তো ভাড়া নেই, কোনো ঝুট ঝঞ্ঝাট নেই। বাসে ধরুন এই জিনিস উঠতে দেব না, এই আপনার মানে বিরক্ত করে। কন্ট্রাক্টরও বিরক্ত করে, তারপরে পাবলিকও বিরক্ত করে। উঠতে দেব না, নিয়ম নয়, অমুক নেই তমুক নেই। আর ট্রামে সেসব নয়,
খুব তাড়া থাকলে তো সবাই গাড়িতেই যাবে, যেমন এখন তো অনেক ক্যাফে কফি ডে আছে, তবু অনেক লোকে যায় রাস্তায় চা খেতে, ওরকমই ব্যাপারটা এই কফি। कि अगर इन केस वी आर नॉट गेटिंग एनी बस, लेकिन ट्राम में इतना सिक्योरिटी है हमारे पास कि हाँ ट्राम मिलेगा, मतलब एट ए सर्टेन टाइम इंटरवल ट्राम मिलना ही है। मे बी बस हमें मिले ना मिले, वो रूट में बस बंद हो या वो रूट बंद हो, लेकिन ट्राम हमें ऑब्वियसली একটু সময় লাগে, মধ্যবিত্তির লোক যারা যেখানে যাচ্ছেন একটু সময় হাতে নিয়ে যাচ্ছেন, ওইখান থেকে যে কাজের জিনিস ঘরের জিনিস সেটা নিয়ে ফেরত ট্রাম করে যাত্রা করে চলে আসি, তাতে কোনো যায় আসে না। এই জন্যে আমরা বেস্ট লাগে ট্রাম। আমি ছোটোবেলায় কলকাতায় থাকতাম, এখন তো চলে গেছি, ছোটোবেলাতে অনেকবার চড়েছি, তো নিশ্চয়ই সেই স্মৃতিগুলোর জন্য বেশি খারাপ লাগবে যে এখন হয়তো চড়তে পারি না। যেই এটা আজ থেকে নয়, এটা ব্রিটিশ আমল থেকে আছে জিনিসটা। একটা ঐতিহ্য পুরোনো দিনের, আমরা বইতে পড়েছি। সে কলকাতা উনারা একটা চিন্তা করে গেলেন, এই জিনিসটা বানালেন, তো উনি তো আমাদের থেকে বেশি চিন্তাজনক লোক। কিন্তু যখন চড়েছিলাম সে এখন থাকলে হয়তো একবার চললে সেই স্মৃতিগুলো আমার মনে করতে, কিন্তু এটা আবার হবে। অনেক দূর থেকে দেখার জন্য অনেকেই এখানে আসে। কিংবা এক্সপিরিয়েন্সের লোক ছিলেন, কেন বানিয়েছেন, নিশ্চয়ই এতে বেটার কিছু আছে যে আমিও ধরতে পারছি না, ধরুন আমার যতটা অভিজ্ঞতা। প্রথমত আমার মনে হয় না এরকম কেউ কখনো প্রস্তাব দেবে। রামকে সে সময়ও বাসলাম আর এখনও ভালোবাসি। नॉट एनी शॉकिंग न्यूज़। যে ট্রাম উঠে যাক কলকাতা থেকে, দামটা যদি তুলে দেয় গভর্নমেন্ট, কিন্তু আর আমাদের হাতে নয়, আম পাবলিক হাতে নয়, যদি উনি তুলে দেয় তাহলে এটা দুঃখের কথা। Maybe for someone those who are very much dependent on these trams, हो सकता है कि उनको शायद शौक हो जाए सुन के, बट ऐसा कुछ नहीं कि ट्राम बंद हो जाएगा कि हमारा डेली रूटीन या किसी पर्टिकुलर का डेली रूटीन बंद हो सकता है। খারাপ তো লাগবেই, বাট কিছুদিন পর ওটা আবার ঠিক হয়ে যাবে। ट्राम कम्प्लीटली वैसे ही चलेगा एंड इन टाइम चलेगा। बस यही कि इंस्टेड ऑफ ट्राम यू हैव टू यूज बस, टैक्सीज और पर्सनल व्हीकल्स, वट एवर मे बी बाइक, साइकिल, कार, जो भी है। সত্যি খারাপ লাগবে, কারণ যেহেতু মহানগরে একটা জিনিস এতদিন পর মানে তুলে দেওয়া, এটা দুঃখের কথা। ঔদাসীন্য আর অবহেলা মুমূর্ষু করে তুলেছে শতাব্দী প্রাচীন এই সংস্থাকে। কর্মচারীদের দাবি, কর্তৃপক্ষ তাদের অভাব অভিযোগের কর্ণপাত করতে নারাজ। তাদের গলায় ফুটে ওঠে এক রাশ অভিমান ও ক্ষোভ। নানা কারণে থমকে রয়েছে ট্রামগুলির রক্ষণাবেক্ষণের কাজ। কংক্রিটের পথ হওয়ার পরেও বেশ কয়েকটি লাইনে ট্রাম চলাচল বন্ধ হয়েছে বেশ কয়েকদিন। ट्राम का नंबर पहले ज़्यादा था ना अब ज़्यादा है? अब तो कम हो गया, पहले ज़्यादा था। क्यों कम हो गया? कुछ ये तो हमारा बस के बात नहीं, और लोग ऑफिस वाला बताएगा बाबू, ये हम नहीं बता सकते। और पैसेंजर अब थोड़ा कम हो गया है या? बहुत कम हो गया। पहले हम लोग ऑफ में गाड़ी जाता था, अब मान लीजिए कि जा रहा है डलहौसी और उधर से आ रहा है राजा बाजार, तो ऑफ डाउन से पैसेंजर उठ के आता था, आई ऑफ में झूल के जाता था, दोनों बगल झूल जाता था और तब जाता था यही डलहौसी में। अभी तो सीटिंग नहीं होता है, गाड़ी चला जाता है चलाता है। इसका वजह क्या है? बहुत सारा ट्रांसपोर्ट आ गया, ओला, उबेर, बस, ऑटो। ये सब अब क्या बोलेगा, हम इसका विषय में कुछ नहीं। डेली पैसेंजर क्या अब ट्राम चढ़ना चाहता है? वो अच्छा लगता है उनको ट्राम से? पैसेंजर चाहता है, जो पुराना ट्राम का पैसेंजर अभी भी ट्राम में खोजता है। जैसे आज हमारा ड्यूटी था 12/1, ये जो सियालदा होकर बेलगछिया, हाँ। वो बेलगछिया डिपो में कोई काम हो रहा है, हाँ। हम ले गया गाड़ी शाम बाजार। हाँ। शाम बाजार में हमको 1 घंटा बैठा दिया वहाँ पर, बोलता है कि कहाँ पर ब्रेकेज है, तो अभी भी पैसेंजर एकदम हाँ हाँ करके खड़ा है ट्राम धरने के लिए। अच्छा। 130 टिकट हमारा फर्स्ट क्लास कंडक्टर बोल रहा है कि हम अभी टिकट कटा है शाम बाजार से धर्मशाला आने में 130 130 टिकट कटा है। जो अच्छा। 130 टिकट कोई ट्राम में होता है नहीं अभी के दौर में, लेकिन आज वो कटा है हमारा साथ में। বিভিন্ন ভাষার ছায়াছবির চিত্রনাট্যে বারবার স্থান পেয়েছে রোমান্টিক ট্রাম। সত্যজিতের মহানগর বা মণিরত্নমের ইউবা, প্রদীপ সরকারের পরিণীতা কিংবা
হালফিলে শিবপ্রসাদ নন্দিতার প্রাক্তন, সবেতেই ভরসা জুগিয়েছে এই গতিহীন ট্রাম। আর 5টা যানবাহনের তুলনায় গতিতে অনেকটাই পিছিয়ে ট্রাম, কিন্তু এই দুর্বলতাই তো ট্রামের ইউএসপি। এই মন্থর গতি তো ট্র্যাজিক নায়ক করে তোলে ট্রামকে। তাই প্রেমিক যুগলদের কাছে আজও বড়ই নিবিড় এই ট্রামের সফর।